4CO 430 লিটার, এর মধ্যে ফুল ব্ল্যাক কালার। এই হচ্ছে ডিপ, এই যে ডিপ। হ্যাঁ, আর এই পার্টটা হচ্ছে নরমাল। এটা হচ্ছে নরমাল। ঢাকার মধ্যে 19% ডিসকাউন্ট। আচ্ছা, আর ডেলিভারি ফ্রি থাকবে। সম্পূর্ণ নন ফোস্ট 100% ফুড গ্রেড প্লাস্টিক। কম্প্রেসার ক্যান্ডি 12 বছর, 12 বছর, স্পেয়ার পার্ট 4 বছর। ফ্রিজ 1 বছর যদি কোনো ধরনের বড় সমস্যা হয়, আচ্ছা, সেই ক্ষেত্রে 1 বছরের মধ্যে আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। ডয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন এবং ডয়ারের সাথেও ইউজ করা যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভাই ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে নাকি বিশাল ডিসকাউন্ট দিবেন? আজকে হবে একদম বিশাল ডিসকাউন্ট। শীত শেষে যাচ্ছে, ডিসকাউন্ট একবার, এটাই একবার আখেরি ডিসকাউন্ট শেষ করে। এটা একদম শীতের শেষে ডিসকাউন্ট। কি ডিসকাউন্ট থাকবে আজকে? ডিসকাউন্ট আপনার ঢাকার মধ্যে 19% ডিসকাউন্ট। আচ্ছা, আর ডেলিভারি ফ্রি থাকবে ঢাকার আশেপাশে, আমাদের দোকানের আশেপাশে। ওকে। আর যদি কেউ শোরুমে এসে নিতে চায়, আচ্ছা, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে। কি স্পেশাল ডিসকাউন্ট দিমু? আরো আসলে আরো দিমু ইনশাআল্লাহ। মানে দোকানে আসলে স্পেশাল ডিসকাউন্ট আছে, এটা আলাদা থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা, আজকে সর্বনিম্নে কত টাকার মধ্যে আমরা ফ্রিজ পাবো? সর্বনিম্ন 15,000 এর মধ্যে ফ্রিজ পাবো। এটা কি নতুন ফ্রিজ? নতুন, একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ, মাত্র 15,000 টাকা। 15,000 টাকা। আচ্ছা, তো দর্শক আজকে কিন্তু সব ইউনিক কালেকশন দেখাবো, আর প্রত্যেকটা কালেকশন থাকবে ওয়ালটন ব্র্যান্ডের। হ্যাঁ, ওয়ালটন ফ্রিজ দেখাবো আজকে ইনশাআল্লাহ। তো কথা বাড়াবো না, আমরা শুরুতেই আপনাদের শোরুমের নাম ঠিকানা জেনে নিই। শোরুমের নাম ঠিকানা হচ্ছে আমার G.H.P Electronics। আচ্ছা, আমাদের নিচতলা থেকে 5 তলা মধ্যে আমাদের শোরুমের নাসির টাওয়ার। ওকে। সায়দাবাদ জনগণ ঢাল দিয়ে নামলি, আচ্ছা, আমরা নিচতলা থেকে পুরো শোরুমটা। আচ্ছা, আপনাদের তো মনে হয় 4 তলা বিশিষ্ট আপনাদের শোরুমটা না? হ্যাঁ, পুরো 4 তলাতে কি ফ্রিজ আছে? 4 তলা ভরে ফ্রিজ, নিচতলা দোতলা ওয়ালটন থাকে আমাদের, আর 3 তলা বিশাল, 4 তলা সিঙ্গেল আমাদের। আচ্ছা, তাহলে আজকে শুধু ওয়ালটন দেখবো, ওয়ালটন দেখবো ইনশাআল্লাহ। তো আজকে কোথা থেকে শুরু করবেন? আজকে এখান থেকে শুরু করি ওয়ালটনের সেটটা দিয়ে। আচ্ছা, তো তার আগে একটা কথা বলি দর্শক, আমরা যে ফ্রিজগুলো দেখাবো হয়তো আপনাদের কোড মনে নাও থাকতে পারে, তো আমি স্ক্রিনে আসলে নাম্বার দিয়ে রেখেছি G.H.P Electronics এর। আপনারা শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে তার মোবাইল নাম্বার পাঠিয়ে দিবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, ওদেরকে বোঝাতে সুবিধা হবে। আচ্ছা, কি যেন আপনি বলতেন ভাই? এখন বলতাম হলো গিয়ে ফার্স্ট ইয়ারের কথা বলে নি। জি, আমি ফার্স্টে বলছি 19% ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি। জি জি। আমি যদি বলতাম 21% ডিসকাউন্ট, এখানে যদি 19% এটা লেগে রাখে, তাহলে লাভ আছে কোনো? না, লাভ নাই। আপনি এখানে হিসাব করে নিতে হবে। অনেক ভিডিও দেখি বলে 21%, অথচ মানে প্রাইসটা বুঝতে হবে, 19% এটা বলতেছে। হ্যাঁ, যে আপনি কি আসলে 21% পাচ্ছেন কিনা, তাহলে কাস্টমার এসে বলতেছে 23%। ভাই 23% আমি নিজে কিনতে পারি না। আচ্ছা, এত লাখ লাখ টাকা মাল কিনে আমি নিজে কিনতে পারি না 23%, আমি কেমনে দেবো? কাস্টমার সে পাইছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য আপনি যাচাই করে নেবেন। অবশ্যই। আর হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণ এই গ্রেডের প্রোডাক্ট, কোনো শোরুমে বি গ্রেডের প্রোডাক্ট থাকে না। এগুলো ফাঁকা কথা, ফাঁকা কথা। আমার শোরুম না যে আরেকজন শোরুম পাইবেন এরকম নেই, কারো শোরুমে নেই। মানে বি গ্রেড বলতে কোনো কিছুই নাই, বি গ্রেড বলতে অনেকে পুরাতনকে বোঝায়। পুরাতন বোঝে, হ্যাঁ, কিন্তু বি গ্রেড কোনো মাল শোরুমে থাকে না। ওকে। ফার্স্টে দেখেন নন ফোর্স দিয়ে সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে, এই পাশটা সম্পূর্ণ ডিপ হবে, আর এই পার্টটা হবে সম্পূর্ণ নরমাল। এটা ওকে। আর সম্পূর্ণ নন ফোস্ট 100% ফুড গ্রেড প্লাস্টিক, এবং প্রত্যেকটা ফ্রিজ একটা ম্যানুয়াল বই থাকবে বা গ্যারান্টি বই যেটা বলে আর কি। আচ্ছা, কি কি গ্যারান্টি পাচ্ছেন? কত বছরের গ্যারান্টি পাবো আমরা? কম্প্রেসার ক্যান্ডি 12 বছর, 12 বছর, স্পেয়ার পার্ট 4 বছর। ওকে। দুটো ডোর আছে, ডোর 3 বছর, 3 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। ওকে। একটা বড় একটা ডিসকাউন্ট সেটা হচ্ছে যদি ফ্রিজ 1 বছর যদি কোনো ধরনের বড় সমস্যা হয়, আচ্ছা, সেই ক্ষেত্রে 1 বছরের মধ্যে আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। একদম চেঞ্জ, কোনো সার্ভিস না? কোনো সার্ভিস না, 1 বছরের বড় ধরনের সমস্যা হলে চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, ভিতরে কি ডিসপ্লে আছে নাকি ভাই? হ্যাঁ, ভিতরে টাচ সিস্টেমটা হয়ে যাবে। এটা কি টাচ সিস্টেম করা আছে? এই ফ্রিজটার মধ্যে আমার কাছে মডেল আছে আরো 2টা। ইনশাআল্লাহ আশা করি মঙ্গলবারের মধ্যে সব ফ্রিজ আমার নিচতলা পুরো থাকবে ডাবল ডোর দিয়ে। আচ্ছা, নিচতলা কোনো সিঙ্গেল ডোরের ফ্রিজ থাকবে না, একদম সব বড় ফ্রিজ, ডাবল ডোরের ফ্রিজ ইনশাআল্লাহ মঙ্গলবারের মধ্যে। এটার এমআরপি হচ্ছে 91,990, 19% ডিসকাউন্ট দিচ্ছি 74,500 টাকা। এটা কত লিটার বা কত সিস্টেম হবে? 563 লিটার, মডেল হচ্ছে 583 GDL আইডি মডেল। এটা অনেক সুন্দর একটা টেকনোলজি আছে। আচ্ছা, একদম আপনার বিদ্যুৎ বিল মাসে যদি সর্বোচ্চ বিদ্যুৎ বিল তাও 200 টাকা আসবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা, তারপর দেখো নন ফোস্টের মধ্যে সিঙ্গেল পার্টের মধ্যে এটা। ওকে। এটা হচ্ছে 3S6 386 লিটার ইনভার্টার টেকনোলজি। আচ্ছা, এবং অবশ্যই ইনভার্টার স্টকগুলো দেখে নিন। অবশ্যই, অনেকে দোকানে দেখি এখানে উঠানো থাকে, এখানে উঠানো থাকে, এক্সট্রা মানে আলাদা আলাদা থাকে, এটা দেখে নিন এগুলো। আচ্ছা, এই ভিতর নন ফোর্স ভিতরটা দেখাই হচ্ছে ডিপ সম্পূর্ণ পুরোটা। আচ্ছা আচ্ছা, এই পার্টটা হচ্ছে নরমাল, উপরে ডিপ আর যেটা হচ্ছে নরমাল, এবং হিউজ পকেট দেওয়া আছে, অনেক সুন্দর চাইল্ড রুমে খুব সুন্দর ভাবে করা আছে। এটা যদি কেউ বাচ্চা খাবারটা আলাদা ভাবে রাখতে পারবে, উপরটা আলাদা কন্ট্রোল, নিচেরটা আলাদা কন্ট্রোল, দুইটা আলাদা কন্ট্রোল করা যাবে, করতে পারবে। সম্পূর্ণ নন ফোস্ট। এমআরপি হচ্ছে 61,290 টাকা, আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে 49,700 টাকা। 49,700 টাকা বলুন। শোরুমে আসলে ধামাকা অফার আছে ইনশাআল্লাহ। আচ্ছা, ঠিক আছে ইনশাআল্লাহ। তারপর দেখাবো হচ্ছে নন ফোস্টের মধ্যে সিঙ্গেল ডোরের মধ্যে একটা বড় ফ্রিজ নতুন আসছে, মডেল হচ্ছে 4CO 430 লিটার, এর মধ্যে ফুল ব্ল্যাক কালার, ফুল ব্ল্যাক এর কোনটা কালার अवेलेबल আছে। অনেক সুন্দর ফ্রিজটা। ভিতরে দেখাই, এই হচ্ছে ডিপ, এই যে ডিপ। হ্যাঁ, আর এই পার্টটা হচ্ছে নরমাল। এটা হচ্ছে নরমাল। নন ফোস্টে মেইনলি হচ্ছে ভাই ডিপ ছোট হবে। আচ্ছা আচ্ছা, নরমালটা বড় হবে। এগুলো হচ্ছে কিছু অ্যাপসের কাস্টমার যারা আমার ডিপ যেরকম হোক, কিন্তু আমার
খাবার ভালো থাকতে হবে। এগুলো তো ভাই এক্সট্রা ইয়া লাগাতে হয় না, কি জানো বলো? কোনো ভোল্টেজ লাগবে না। আচ্ছা, ভোল্টেজ লাগবে না, ইনভার্টার দেওয়া আছে, আমি রিল্যাক্সলি ইউজ করব এটা। আর বিদ্যুৎ বিল কেমন আসবে এগুলোতে? এই ফ্রিজগুলোতে মাত্র 150 টাকা বিদ্যুৎ বিল আসবে, মাত্র 150 পুরো মাসে? পুরো মাসে 150 টাকা। 150 টাকা মাত্র। আচ্ছা আচ্ছা। এমআরপি হচ্ছে 62490, ডিসকাউন্ট দিয়ে 51900 টাকা। ডিসকাউন্ট 51900 স্পেশাল ডিসকাউন্ট আছে ইনশাআল্লাহ। ওয়াও, আসল মাসে তো আরো দেখাবো ফ্রস্টের মধ্যে 380 লিটার ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে। ওকে, এটার মধ্যে আরেকটা প্রিন্ট আছে, নতুন আসছে, গোল্ডেনের মধ্যে अवेलेबल আছে। আচ্ছা আচ্ছা। এই হচ্ছে ডিপ, যারা একটু বড় ডিপ চাচ্ছে ফ্রস্টের মধ্যে। আচ্ছা, এটা কত লিটার আছে? বড় ফ্রিজ না, 380 লিটার। 380 লিটার। 380 লিটার ডিপ নরমাল হিউজ পরিমাণ বড়। ওকে, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 54290, ডিসকাউন্ট দিয়ে 46200 টাকা। আচ্ছা, আসলে এখানে প্রায় 1000 থেকে 1500 কম পাবে ইনশাআল্লাহ। শোরুমে আসলে এই ফ্রিজগুলোতে শোরুমে আসতে হবে ইনশাআল্লাহ। অবশ্যই শোরুমে আসতে হবে। ওকে, আর যারা অনেক আবার শোরুমে তো প্রবাসী বাইরে আসতে পারবে না, তাদেরকে আমি কিভাবে দিব? সেটাই, তাদের জন্য আমার যে নাম্বার দেওয়া আছে, বলবেন যে ভাই এটাতে সর্বোচ্চ কি করবেন, কম হলে 1000 থেকে 1500 আমি কমাই দেব ইনশাআল্লাহ এগুলো ইনশাআল্লাহ। ওকে, তারপরে দেখা হচ্ছে 380 লিটারের মধ্যে ফুল গ্লাস করা বর্ডারলেস। আচ্ছা, আর যেটা বর্ডার হবে সেটা দাম একটু কম, এটা দাম একটু বেশি। ভিতরটা দেখাই দিই, ভিতরে সেম হবে, উপরে ডিপ। ওকে, আর নিচে হবে নরমাল। 380 লিটারের মধ্যে কালার अवेलेबल আছে। আচ্ছা আচ্ছা, দুইটা তিনটা করে কালার अवेलेबल আছে। বর্তমান বাজার মূল্য হচ্ছে 52090 টাকা, ডিসকাউন্ট দিয়ে 42200 টাকা। 42200 টাকা। আচ্ছা, ঠিক আছে। তারপর দেখাবো হচ্ছে 348 লিটারের মধ্যে মডেল হচ্ছে 3D8। ওকে, এটাও ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম। আচ্ছা, এটা ডিপটা একটু বড়, এই ডিপ একটু বড়, আর এই হচ্ছে নরমালটা। আর হচ্ছে নরমাল। আচ্ছা, অনেক সুন্দর ফ্রিজগুলো। যাদের বাজেট একটু কম, ডিপ বড় লাগবে, তাদের জন্য এটা ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে। আচ্ছা, 348 লিটার মডেল হচ্ছে 3D8। ওকে, 52290 টাকা এমআরপি, মাত্র 44500 টাকা ডিসকাউন্ট প্রাইস। 44500 টাকা ডিসকাউন্ট প্রাইস অনলি মাত্র। আচ্ছা, ঠিক আছে। তারপর দেখা হচ্ছে 3B0 341 লিটারের মধ্যে 50-50 যারা চাচ্ছে ডিজিটাল ডিসপ্লের মধ্যে, এটা হচ্ছে ডিপ। আর এই হচ্ছে নরমালটা 50-50 যারা চাচ্ছে। আচ্ছা, এবং সুন্দর 6টা পকেট দেওয়া আছে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 48990, ডিসকাউন্ট দিয়ে 41700 টাকা হলো। 41700 টাকা। আসলে হিউজ পরিমাণ কম পাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে 2F1, এটা নন ফোর্স, যারা একটু একদম মাঝারি থেকে একটু বড় চাচ্ছে তাদের জন্য আর কি। এটা 2F1 নতুন আসছে মডেলটা। ওকে, এই হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নরমাল 2F1 মডেলের মধ্যে। আচ্ছা, নন ফোর্স। বাজার মূল্য হচ্ছে 43990, ডিসকাউন্ট দিয়ে 36600 টাকা। 36600 টাকা। 36600। আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে 312 লিটার, 312 লিটার 3A2। ওকে, 50-50 ডিজিটাল ডিসপ্লে করা আছে। ওকে, ওকে, যারা 50-50 যাচ্ছে, এই হচ্ছে ডিপ, আর এই হচ্ছে নরমাল 50-50। ওকে, ওকে, নরমাল ডিপ সমান আছে। এটা 312 লিটার মডেল হচ্ছে 3A2, 48790, ডিসকাউন্ট মাত্র 41500 টাকা। 41500 টাকা। আচ্ছা, তারপর কি দোতলা যাবে? ওকে, দোতলা চলে আসছি। নেমে এখান থেকে কি কালেকশন দেখাবে? এখানে ছোট থেকে শুরু করি। ছোট সাইজের, একদম যেটা ছোট 1B6 132 লিটার। ওকে, ব্যাচেলরদের জন্য বা কোনো ফার্মেসির জন্য, ছোট ফ্যামিলির জন্য। হ্যাঁ, ছোট ফ্যামিলির জন্য। কালার প্রিন্ট अवेलेबल আছে এটা। ওকে, উপর হবে ডিপ, নিচে হবে নরমাল। আচ্ছা, এগুলোর মধ্যে এখন আইস খুব কম হয়। আচ্ছা, কাস্টমার কমপ্লেইন করবে আইস বরফ কম হয়, ঠান্ডা কম হয়, কিন্তু এখন ফ্রিজে যে গ্যাস ইউজ করে, R600 যে গ্যাসটা ইউজ করে, আচ্ছা, তার কারণে বরফ এমনি কম হয়। আচ্ছা, আর এটার এমআরপি হচ্ছে 27090 টাকা, ডিসকাউন্ট দিয়ে 22000 টাকা। আচ্ছা, 132 লিটার মডেল 1B6, 5 স্টার রেটিং আছে, বিদ্যুৎ বিলে কম আসবে। আচ্ছা, কালার প্রিন্ট अवेलेबल আছে, শোরুম আসলে আরো দাম কমবে ইনশাআল্লাহ। ওকে, তারপর এটা হচ্ছে 1D4 157 লিটার, এটার মধ্যে কালার প্রিন্ট अवेलेबल আছে। উপর হবে ডিপ, নিচে নরমাল। যারা ওটা থেকে একটু নরমালটা বড় চাচ্ছে তাদের জন্য ডিপ একই থাকবে, শুধু নরমালটা একটু বড় হবে এটা থেকে। এটা হচ্ছে 29190, ডিসকাউন্ট দিয়ে 23700 টাকা। 23700, হ্যাঁ, শোরুম আসলে দাম আরো কমবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে 1F3 176 লিটার, কালার প্রিন্ট अवेलेबल আছে। মডেল হচ্ছে 1F3 GDEL মডেল। এই হচ্ছে ডিপ, আর নিচে হচ্ছে নরমাল, উপরে ডিপ নিচে নরমাল। এটা 50-50 এর মধ্যে 32590 টাকা এমআরপি, ডিসকাউন্ট দিয়ে 26400 টাকা। 26400 টাকা, এবং 5 স্টার রেটিং দেওয়া আছে, বিদ্যুৎ বিল কম আসবে এগুলো। ওকে, ওকে, এটা হচ্ছে 1F3 GDH, শুধু এই দরজার ডিজাইনের জন্য দামটা বেশি। আচ্ছা, আচ্ছা, শুধু সামনে দরজাটার জন্য। এটা থেকে এই ফ্রিজটা 500 টাকা শুধু দরজার ডিজাইনের জন্য, 500 টাকা বেশি। হ্যাঁ, কিন্তু ভিতরে যা আছে সব সেম, প্লাস্টিক বলেন, কনফিগার সব সেম। উপরে ডিপ, নিচে নরমাল, 50-50 এর মধ্যে। আচ্ছা, একদম সুন্দর একটা ফ্রিজ। মডেল হচ্ছে 1F3 GDEH। আচ্ছা, 31190, ডিসকাউন্ট দিয়ে 26900 টাকা হলো এটা। ওকে, ওকে, ওকে। আর এটা হচ্ছে নিচে ডিপ, উপরে নরমাল যারা চাচ্ছেন। 1H5, এটা হচ্ছে 207 লিটার একটা ফ্রিজ। আচ্ছা, কালার প্রিন্ট अवेलेबल আছে। উপরে হবে নরমাল, আর নিচে হবে ডিপ। ডিপ হবে নিচে। আর সবসময় যেটা বলি, আপনারা চাইলে ডয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, ডয়ারের সাথেও ইউজ করা যাবে। এটা হচ্ছে 1H5 207 লিটার একটা মডেল, এমআরপি হচ্ছে 36690, ওকে, ডিসকাউন্ট দিয়ে 29700 টাকা। 29700 টাকা ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা, এটা হচ্ছে 1GO, যেটা হচ্ছে ডয়ারের মধ্যে সবথেকে ছোট এটা। আচ্ছা, এটা হচ্ছে উপরে যে নরমাল, নিচে ডিপ। আপনার ডিপ গুলো এটা একটু ছোট, ডয়ারগুলো তাও মোটামুটি ভালো স্পেস আছে। আচ্ছা, অনেক জায়গা আছে। এটা হচ্ছে সবথেকে ছোটটা। এটা বাজার মূল্য হচ্ছে 33990, আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে 27500 টাকা। 27500 টাকা, 27500 টাকা। মানে শোরুমে আসলে আরো একটু দাম কম আছে। প্রত্যেকটা ফ্রিজ আমি যে রেট বলতেছি, শোরুম আসলে আমি যত করে অনার করে দেব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে 28 218 লিটার একটা ফ্রিজ। আচ্ছা, আচ্ছা, উপরে হবে নরমাল, নিচে হবে ডিপ। এই হচ্ছে ফ্রিজটা।
আচ্ছা কালার প্রিন্ট अवेलेबल আছে, এটা ছোট বড় মিলে 4টা ডয়ার আছে এটার মধ্যে। ঠিক আছে। বাজার মূল্য হচ্ছে 39790। আচ্ছা ডিসকাউন্ট দিয়ে 32300 টাকা অনলি এটা। 32300 টাকা পড়বে। হ্যাঁ আচ্ছা এরপর দেখাবো হচ্ছে 2D4, যারা একটু বাজেট কম, তার মানে একই কালার একই গ্রাফিক্স এর মধ্যে তিনটা আসলে সাইজ আছে। কালার अवेलेबल আছে, অন্যান্য কালার अवेलेबल আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। যদি ভিতরটা দেখাই, উপর হবে হচ্ছে ডিপ এটা। আচ্ছা উপরে ডিপ, যাদের বাজেট কম ফ্রিজ বড় লাগবে তাদের জন্য নরমালটা মোটামুটি ভালো বড়। আচ্ছা আচ্ছা 2D4 244 লিটার। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 38890, ডিসকাউন্টে মাত্র 31500 টাকা। ওকে 31500। তারপর দেখা হচ্ছে একটু যারা একটু বড় চাচ্ছে আচ্ছা ডয়ার ফ্রিজের মধ্যে, এটা হচ্ছে 252 লিটার একটা ফ্রিজ। আচ্ছা যে একটু দেখাই, এই হচ্ছে নরমালটা ওকে আর এই হচ্ছে ডিপ। এটা ডিপ একটু বড় দরকার, 252 লিটারের মধ্যে মোটামুটি হিউজ পরিমাণ জায়গা আছে এগুলো। আচ্ছা ঠিক আছে। বর্তমান বাজার মূল্য হচ্ছে 40690, ডিসকাউন্ট দিয়ে 33000 টাকা অনলি। 33000 টাকা ডিসকাউন্ট প্রাইস। হ্যাঁ আচ্ছা তারপর একটা ইউনিক একটা কালার আসছে সিলভার, এটা কিন্তু গ্লাসের মধ্যে মেট, হাত দিলে বোঝা যায় নরমাল গ্লাসটার মতো না। 250 লিটার 2E0 মডেল 50 যারা যাচ্ছে। ওকে এই হচ্ছে ডিপ, আর্থকুলিং সিস্টেম আছে। আর্থকুলিং সিস্টেমটা হচ্ছে সামনে যে খাবারটা থাকবে, পিছনে খাবার যেভাবে ঠান্ডা হবে সামনের খাবারটাও সেই সমান ঠান্ডা হবে। আচ্ছা আর এই হচ্ছে নরমালটা 50 এর মধ্যে। আচ্ছা বর্তমান বাজার মূল্য 40090 টাকা, ডিসকাউন্ট দিয়ে 33300 টাকা। আচ্ছা তারপর দেখা হচ্ছে ডয়ার ফ্রিজের মধ্যে একটু বড় যারা যাচ্ছেন 268 লিটারের মধ্যে। আচ্ছা এই হচ্ছে নরমাল, কালার প্রিন্ট अवेलेबल আছে, এর মধ্যে ইনভার্টারও দেওয়া যাবে, ইনভার্টার अवेलेबल আছে এর মধ্যে। এই হচ্ছে ডিপ, ফুল ইউজ করা যাবে, জায়গা আছে। বর্তমান বাজার মূল্য হচ্ছে 42990, ডিসকাউন্ট দিয়ে 38400 টাকা। 38400 টাকা। এই ফ্রিজগুলোর মধ্যে সামনে টাচ সিস্টেম হবে। আচ্ছা যে আপাতত নাই ডিসপ্লেতে, এই জন্য ফাঁকা জায়গাটা। সামনে সেম ফ্রিজটার মধ্যে সামনে টাচ পাবেন, ইনভার্টার পাবেন, দাম একটু বেশি হবে। এগুলো তো 19% করে দিচ্ছেন তাই হ্যাঁ না? 19% শুরু মাসের পার্সেন্ট বাড়বে ইনশাআল্লাহ। ঠিক আছে। আর এটা হচ্ছে 341 লিটার মডেল হচ্ছে 3V0। ওকে এটাও 341 লিটার, ডোর ডিজাইন সম্পূর্ণ গ্লাস ডোর, বর্ডারলেস। আচ্ছা আর এটা হচ্ছে বর্ডারওয়ালা আগের মডেলের ফ্রিজ, এর জন্য দামটা একটু কম। দুটোর মধ্যে 500 টাকা ডিফারেন্স, একটা ভিতর দেখাই দিই। এই হচ্ছে আপনার ডিপ আর নিচে হচ্ছে নরমাল। অনেক মধ্যে হিউজ পরিমাণ জায়গা আছে, কালার প্রিন্ট अवेलेबल আছে। ওকে ওকে। বর্তমান বাজার মূল্য হচ্ছে 48290, ডিসকাউন্টে 39100 টাকা। আচ্ছা আর এটা হচ্ছে 38700 টাকা। ওকে জাস্ট মাত্র হচ্ছে আপনার 400 টাকা ডিফারেন্স দুটার মধ্যে, শুধু ডোর ডিজাইনটার জন্য। ওকে ঠিক আছে। ভিতরে কনফিগারেশন সেম থাকবে। আচ্ছা তারপরে এই পাশে কিছু আছে। হ্যাঁ এখানে আমরা যে যারা আমাদের দোকানদার ভাইরা আছে বা রেস্টুরেন্ট ব্যবসায়ী আছে যারা কোল্ড ড্রিঙ্কস রাখতে চাচ্ছে, এখানে এটা হচ্ছে আপনার 2FO একটা মডেল আর কি, সম্পূর্ণটাই নরমাল ইউজ করতে হবে, লাইট জ্বলবে এবং গ্লাসটা খুবই মোটা আর কি এটা। ওকে বর্তমান বাজার মূল্য হচ্ছে 57990, আমরা এটা ডিসকাউন্ট রাখতেছি অনলি মাত্র 47500 টাকা। 47500। এখন দেখা হচ্ছে 3D7, যারা ডিপ বড় চাচ্ছে, অনেক বড় ডিপ লাগবে, এর থেকে বড় ডিপ আর নাই। আচ্ছা 3D7 মডেল 347 লিটার। এই দেখেন কত বড় ডিপ, ইউজ পরিমাণ জায়গা আছে, ভিতরে যেরকম জায়গা, পাশেও এত বড়। ডিপে লাইট হবে। ওকে আর এই হচ্ছে নরমালটা 50 নরমাল লাইট হবে। 3D7 347 লিটার, কালার প্রিন্ট अवेलेबल আছে। বর্তমান বাজার মূল্য হচ্ছে 48990, ডিসকাউন্ট দিয়ে 39700 টাকা। ডিসকাউন্ট প্রাইস 39700। হ্যাঁ আচ্ছা তারপর দেখাচ্ছে 360 লিটারের মধ্যে। আচ্ছা এটা হচ্ছে 3X7, কালার প্রিন্ট, এটার মধ্যে এক কালার अवेलेबल আছে। ওকে যদি ভিতরটা দেখে, এই হচ্ছে ডিপ আর এই পার্টটা হচ্ছে নরমাল, নিচেটা নরমাল। হ্যাঁ 3X7 360 লিটারের মধ্যে 50 মডেল। আচ্ছা বর্তমান বাজার মূল্য হচ্ছে 45290, ডিসকাউন্ট দিয়ে 36700 টাকা অনলি। 36700 কালার প্রিন্ট अवेलेबल আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন দেখাবো হচ্ছে ওয়াও এটা 2024 এর একদম যে কালারটা একবারে। আচ্ছা এবং এটা হচ্ছে কুচো পাতার মতো, যদি এখানে পানি পড়ে গড়ে পড়ে যাবে, এখানে লাগবে না এটা। আচ্ছা তাই গ্লাসটা এরকম হাত দিলে বোঝা যায়, গ্রাফিক্সটা কিন্তু অনেক সুন্দর, একদম সুন্দর করছে। ভিতরটা দেখে গর্জিয়াস এটা গ্রাফিক্স। 316 লিটারের মধ্যে মডেল হচ্ছে 2N5 GDEL ইনভার্টার মডেল। ওকে উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল, ইউজ পরিমাণ জায়গা আছে। 4060 একটা মডেল। আচ্ছা ডিপ থেকে নরমালটা একটু বড় হবে। বাজার মূল্য হচ্ছে 45490 টাকা, ডিসকাউন্ট দিয়ে 36800 টাকা অনলি। 36800। তারপর দেখা হচ্ছে 2H2, এটা 282 লিটারের মধ্যে। আচ্ছা এটার মধ্যে কালার গ্রাফিক্স अवेलेबल আছে। যদি ভিতরটা একটু দেখাই, উপর হবে ডিপ ডিপ আর নিচে হচ্ছে নরমাল 282 লিটারের মধ্যে। আচ্ছা এটার বাজার মূল্য হচ্ছে 42190 টাকা, ডিসকাউন্ট দিয়ে 34200 টাকা অনলি। 34200 কালার প্রিন্ট अवेलेबल আছে। আচ্ছা আর এটা হচ্ছে একটু আগের মডেল, যারা গ্লাস ছাড়া চাচ্ছেন কমের মধ্যে, এটা হচ্ছে 2H2 সেম মডেলই সেম সাইজ, কিন্তু দামটা কম পাবেন আর কি। এটা ডিপ নরমাল সবই সেম থাকবে, ভিতরে প্রাইসটা একটু কম থাকবে। ডোর ডিজাইনের জন্য প্রায় 2000 টাকা দাম কম পাবেন। 282 লিটার এমআরপি হচ্ছে 40190, ডিসকাউন্ট দিয়ে 32600 টাকা অনলি। এটা 32600। আর গ্লাস ডোরের জন্য হয়ে যাচ্ছে 34200। আচ্ছা 2000 টাকার মধ্যে ডিফারেন্স হয়ে যাচ্ছে। ওকে এটা হচ্ছে 2B3, একদম নতুন একটা কালার আসছে, এটার মধ্যে সিলভার কালার প্রিন্ট সবই अवेलेबल আছে। 2B3 ডিপ নরমাল দুইটার মধ্যে লাইট হবে। এই হচ্ছে ডিপ আর এই হচ্ছে নরমাল 50 এর মধ্যে। 50 ডিপ নরমাল দুইটার মধ্যে লাইট হবে। বর্তমান বাজার মূল্য হচ্ছে 37990 টাকা, ডিসকাউন্ট দিয়ে 30800 টাকা অনলি। এটা 30800 টাকা। আর এটা হচ্ছে সেম মডেলের মধ্যেই বর্ডার হবে, এই জন্য দামটা একটু কম। এটা আচ্ছা এটা হচ্ছে 30690 টাকা আমার পেটা। মডেল হচ্ছে 2B3 GD XX। আচ্ছা ভিতরে সবকিছু সেম থাকবে। ওকে ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার 30600 টাকা অনলি। এটা আচ্ছা। আর এরপর দেখা হচ্ছে 2A3 213 লিটারের মধ্যে 50 যারা চাচ্ছে, নতুন কালার, একদম নতুন। এটা কালারটা আগে ছিল না,
এ হচ্ছে ডিপ, আচ্ছা আর এ হচ্ছে নরমাল। ওকে 2 এর মধ্যে 213 লিটার। এটা হচ্ছে 34,190 টাকা, ডিসকাউন্ট দিয়ে 27,700 টাকা অনলাইন। এটা আচ্ছা আচ্ছা 27,700। তারপর দেখো নন ফোস্টের মধ্যে যারা একদম ছোট নন ফোস্ট চাচ্ছে, এটা সবচেয়ে ছোট 2A7 217 লিটার। ওকে কালার প্রিন্ট अवेलेबल আছে। এ হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নরমাল নরমাল 217 লিটার। মডেল হচ্ছে 2A7। ওকে এমআরপি হচ্ছে 39,990 টাকা এটার মডেল। আচ্ছা এটা ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র 32,400 টাকা। 32,400 টাকা 32,400। আচ্ছা এরপর 2A3 এর মধ্যে ওটা যেমন বর্ডার দেখাইছে, এটা বর্ডার ছাড়া। বর্ডার ছাড়া হলে যেমন দাম বেড়ে যায়। 213 লিটারের মধ্যে কালার প্রিন্ট अवेलेबल আছে। উপরে ডিপ, নিচে নরমাল। বাজার মূল্য হচ্ছে 34,990 টাকা। ওকে এটা ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র 28,700 টাকা। এটা হচ্ছে আপনার বর্ডারলেস। আচ্ছা আচ্ছা মানে দুটো ফ্রিজের মধ্যে তফাৎ হচ্ছে, এটা বর্ডার হবে 27,700, আচ্ছা বর্ডার ছাড়া 28,700। 1,000 টাকা বেশি কম হয়ে গেছে শুধু ইয়ার বর্ডারের জন্য আর কি। ওকে তো আজকের ফ্রিজ দেখাবেন না, আজকে এই পর্যন্ত দিবার ভাই। আচ্ছা ঠিক আর আছে ইনশাআল্লাহ আসলে আশা করি আরো ফ্রিজ যত আমাদের কাছে হচ্ছে, আমি মোবাইলে দেখে বুঝলাম আমাদের কি পরিমাণ স্টক আমাদের, কিন্তু এই এত পরিমাণ যদি এই একটা ফ্রিজের মধ্যে 3টা মডেল হয়, আচ্ছা আচ্ছা যেমন একটা ডোর কাটা, একটা বর্ডার হবে, একটা বর্ডার ছাড়া হবে, তো ওকে সে একটা মডেল সবগুলো ফ্রিজ রাখা যায় না। আসলে আমরা দেখাই দেব ইনশাআল্লাহ। আচ্ছা কালার প্রিন্ট अवेलेबल আছে। এখন এই অর্ডার করার প্রসেসটা একটু বলে দিন। অর্ডার করার প্রসেসটা হচ্ছে, যারা ঢাকার বাইরে বা প্রবাসী যারা ভাই আছে, আমাদের অনলাইনে যে নাম্বারটা দেওয়া আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করবে। আর অবশ্যই কিছু কিছু একটা জিনিস বেরিয়েছে ভাই, আমি বলে দিই এখন ভিডিওতে। জি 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 সেটা হচ্ছে কিছু প্রতারক চক্র আমাদের ভিডিওগুলো ডাউনলোড করতেছে, করে আচ্ছা। তাদের নাম্বার দিয়ে তারা ভিডিওগুলো ছাড়তেছে অন্য পেজে। হ্যাঁ সেম। আচ্ছা এবং এই অনেক কাস্টমারদের প্রতারিত হচ্ছে। আমি এটা জিডি মামলা বন্ধ করছি আমি। মানে অ্যাডভান্স নিয়ে ব্লক করে দিচ্ছেন হ্যাঁ, আবার। block করে আচ্ছা আমি দিচ্ছি। এটা আপনি অবশ্যই প্লিজ ভাই, আপনি আমার শোরুম ভিডিও গুলো দেখবেন, আমি কোনো বিরক্ত হবো না। আচ্ছা আচ্ছা আপনি যেই ফ্রিজটা আমার কাছ থেকে কিনবেন 1,000 টাকা অ্যাডভান্স করার আগে অবশ্যই আচ্ছা আমার ফ্রিজ, আমার শোরুম ভিডিও গুলো দেখার পরে আমি যে নাম্বার হোয়াটসঅ্যাপে দিব, ওকে ওই নম্বরে আপনি টাকা পাঠাবেন, দেন কনফার্ম করবেন। আচ্ছা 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 তাহলে আপনার টাকাটা মারি যাবেন ইনশাল্লাহ। আচ্ছা আর আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে সায়দাবাদ জনদ মোড়ের ঢালে, ঢাল দিয়ে নেমে আসলে নাসির টাওয়ার, G.H.P ইলেকট্রনিক্স, নিচতলা থেকে 5তলা বন্ধ আমাদের শোরুম। ওকে তো সবাইকে ধন্যবাদ যারা শেষ পর্যন্ত সাথেই ছিলেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।